আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এটার নাম হচ্ছে ডিল বিট চকসাইট, ডিসি ডিল চকসাইট। আপনারা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ছোট 6 ভোল্ট ও 12 ভোল্টের মোটর ব্যবহার করে আপনারা যে কোনো প্লাস্টিক, কাঠের এবং অ্যালুমিনিয়াম বা স্টিল জাতীয় জিনিস ছিদ্র করতে পারবেন। দেখছেন কত সুন্দর তেল বিটটা নিয়েছি আমি। এটা আমি দারাজ থেকে নিয়েছি। এটা আমার কাছে ডেলিভারি চার্জ সহকারে 309 টাকা সামথিং নিয়েছে। আপনারা চাইলে এটা কিনতে পারেন দারাজের চার্জে। দেখেন এখানে আমাকে 10 পিস ডেলবিট দিয়েছে এবং সাথে অ্যাডজাস্টার দিয়েছে। আপনারা চাইলে এটা ব্যবহার করে